हाय बंधुरा, आमी मौ। आमी आज एसेछि आबार तोमादेर काछे एकटी नतून भिडियो देखाते। तोमरा भिडियोटी प्रथम थेके शेष अब्दि देखो, लाइक करो, कमेंट करो, शेयर करो, चैनलटिके सबसक्राइब करते किन्तु भूलो ना। आज देखाबो आमी तोमादेरके हैंडमेड जुएलारी और किछु बुटिकेर जैकेट। जैकेट बोले छिलाम, एटा आछे कांथा स्टीचर ओपर, कांथा स्टीचर ओपरे आछे जैकेटटा। देखो एटा कलरटा तोमरा देखे बुझते ही पारछो, खूबी सुंदर कलरटा। दो कलर तीन कलर आछे, एगुलो काठेर बोतम देवा आछे, दुदिके दुटो पकेट तैरी करा हुएछे, एखाने एयर होस्टेस गला करा हुएछे कलर दिए। खूब सुंदर लागजे, भीषण सुंदर आमार जिनिस जदिओ आमी सुंदर बोलबो। पिछनटा देखो, पिछनटा तोमरा बोलले पारे माप दिओ, तैरी हो जाबे। खूब ही सुंदर, एगुलो सबर साथे पड़ते पारबे, शाड़ी काप कुर्ती गाउन सबर संगे पड़ा जाए। देखो ये जैकेटटी आरेकटी विशेष भलो जिनिस हलो, देखो तलाय आरेकटा कलर देवा हुए छे, जे डबल कलर आछे तोमरा मने करले देखो ये कलरटा उल्टे दिए ये कलरटार संगे पड़ते पारबे, तोमादेर भलो लागजे ना। देखो एटार संगे मने करे उल्टे दिले कलरटा अन्य हो गेलो, खूब ही सुंदर देखते लागजे। किन्तु देखो सेलाई तुम्हारा बुझते पारबे ना, किन्तु किछु बोझा जाबे ना, जखन तुम्हारा पड़बे उल्टो दिके कोनो बोझा जाबे ना। ठीक आछे, खूब ही सुंदर देखते जैकेटगुलो। तुम्हारा जदि केउ अर्डार दाओ जैकेट तैरी हो जाबे, तुम्हारा जदि अर्डार दाओ जैकेट तैरी हो जाबे, बार बार बोलछि। एटा काँथा स्टीचर ओपरे आछे, एकदिके काँथा स्टीच एकदिके कटन कपड़ेर ओपरे। एटाओ देखो, एटाओ काँथा स्टीचर ओपरे आछे, एटाओ काँथा स्टीचर ओपरे आछे। पिछनटा देखो एक कलारेर कपड़े देवा आछे, प्रिंटेड कपड़ देवा आछे, पिछनटा प्रिंटेड कपड़ देवा आछे। तोमरा जदि बोलो पिछनटाओ आमादेर काँथा स्टीच कपड़ेर उपरे हबे होये जाबे, एटा जेहेतु प्रिंटेड कपड़ देवा आछे सेई कारणे एटाके कटनेर उपरे काँथा स्टीचेर पेंटिंग दिए तैरी करा होयेछे। देखो खूब सुंदर लागजे, एरो बोतम आछे, दुटो बोतम तैरी करा होयेछे, दुटो बोतम आछे। एर गलाटा गोल गला तैरी करा होयेछे, अनेके आबार एयर होस्टेस चाय ना जे गलाटा जाने एकटू फाँका फाँका थाके, सेई कारणे एरकम गला तैरी करा होयेछे। एर कापड़टाओ देखो तोमरा दुदिके तोमरा मने करले एदिकेओ पड़ते पारबे, तोमरा मने करले एदिकेओ पड़ते पारबे। लाल जयपुरिया प्रिंटेर उपरे आछे, बादनी प्रिंटेर उपरे। देखो खूब सुंदर देखते लागजे, देखो खूब सुंदर, खूब सुंदर लालेर ओपरे खूब सुंदर लागजे। पिछनटाओ एक ही कलारेर आछे, एगुलो शर्टेर ओपरे आछे, एगुलो शर्ट जैकेट आछे। अनेके बाड़िते आछे मैक्सि पड़े रयेछे, मैक्सिर ओपरेओ केउ पड़ते चाय बा कुर्तिर ओपरे पड़ते चाय। अनेकेई आछे जे छोटो छोटो चाय जे दीदी भाई छोटो छोटो दाओ। देखो एर जन्य बोतम तैरि करा हयनि, एटाई बोतम देवा हयनि। छोटोर ओपरे आछे जैकेटगुलो, चेक कापड़सेर ओपरे, चेक्सेर ओपरे तैरि करा हयेछे, एगुलो चेक्सेर ओपरे आछे। হ্যাঁ এইও দেখো, তুমি তোমরা বন্ধুরা দেখো একটু ডবল কাপড়ের ওপরে এটাও পেন্টিংটা, পেন্টিং কাপড় দেওয়া হয়েছে ভিতরে। দেখো প্রিন্টেড দেওয়া হয়েছে, প্রিন্টেড দেওয়া হয়েছে, প্রিন্টেড কাপড়ের ওপর দেওয়া হয়েছে। এটা মনে করলে তোমরা এদিক করে পড়তে পারবে। এটাও তাই দেখো, এটা লাল প্রিন্টেড কাপড়ের ওপরে ওপরটা তৈরি করা হয়েছে, লাল প্রিন্টেডের ওপরে। তোমরা যদি বলো এই জিনিসটাই আরেকটু বড় করে তৈরি করে দিতে, সেটাও তৈরি করে দেওয়া যাবে। এটাও যদি বলো তোমরা যে আর একটু ঝুলটা বাড়াতে, তাহলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, দেখো তোমরা আবার যদি মনে করো যে চেকস দিয়ে পড়বে, চেকস দিয়ে এইভাবে পড়া যাবে। দেখো বন্ধুরা, দেখো এটা আছে পেন্টিংয়ের ওপরে। আজকে একটু হালকা হালকার ওপরে দেখাচ্ছি, এটা লেখা আছে আমার মুক্তি আলোয় আলোয়। তলায় এগুলো আছে সিলভার দিয়ে লাগানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এগুলোও তাই আছে।
অক্সিডাইজের বল আছে, কেমিক্যাল বিটস আছে, লাল টার্সেল দিয়েছি, কানেরটাও একটা কিছু এরকম কেমিক্যাল বিটসের ওপরে হয়ে যাবে। হ্যাঁ, আর এটা লালের ওপরে আছে টার্সেলটা, তোমরা যতটা খুশি মনে করবে বাঁধতে পারবে, দিয়ে গেট দিয়ে দিতে পারবে। ঠিক আছে, আজকে একটু হালকা হালকার ওপরে দেখাবো। এটা দেখো, এই পেন্টিংটা দেখো, মানুষের পিছন বডি, পিছন বডি আছে, মাথা আছে, তোমরা বুঝতেই পারছো। এগুলো জুটের বল আছে, এগুলো কটন সুতোর বল আছে, তলায় একটা ঝুমকো লাগানো হয়েছে অক্সিডাইজের। হ্যাঁ, এর কানেরগুলোও দেখো, এর কানেরগুলোও কিন্তু খারাপ নয়, খুবই বড় বড়, খুবই সুন্দরের ওপরে কানেরগুলো আছে। তোমরা দেখো কানেরগুলো কত সুন্দর লাগছে, জিনিসটা খুবই সুন্দর লাগছে, পেন্টিংয়ের ওপরে আছে। তোমরা যে কোনো কালারের শাড়ির সাথে পরতে পারবে এগুলো, যে কোনো কালারের শাড়ি। ব্ল্যাকটা হলে একটু হয়তো ঠিক যাবে না, তাছাড়া সব কালারের সঙ্গে তোমরা যাবে, সব কালারের সঙ্গে শাড়িগুলোর সঙ্গে পরতে পারবে। এটা একটা দেখো, এটা আছে জুট আছে, এগুলো কিন্তু জুট আছে, তার উপরে কাপড়ের ফুল করা হয়েছে, তার উপরে আবার জুট আছে, জুট দিয়ে করা আছে। এটা কাঠের বল আছে, এটা একটা ঘন্টা লাগানো হয়েছে, আর এগুলোও আছে তোমার জুটের বল আছে, এগুলো কটন বল আছে, তোমরা জানোই। এই টার্সেলটা আছে পিঙ্ক কালারের, এই কালারের কানের হয়ে যাবে, তোমাদের কানেরটা এই কালারের হয়ে যাবে। এটাও নানা রকম শাড়ির সঙ্গে তোমরা পরতে পারবে, সব কালারের শাড়ির সাথেই যাবে, কারণ এমনই একটা কালার সব শাড়ির সাথেই যাবে। এটা একটা খুব ছোট্ট বানানো হয়েছে, দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। এখানে গেট বেঁধে দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেকেই আছে যে একদম ভারী টারি পরতে চায় না, অথচ ইচ্ছা করে পরতে, কিছু সব উঠেছে জুটের মধ্যে, সেই কারণে ছোট্ট করে করেছে। কেউ যদি বলো এই জিনিসটাকে বড় করে করতে, বা এর মধ্যে এই ঝুমকোগুলো না দিয়ে, বলগুলো না দিয়ে অন্য কিছু লাগিয়ে দিতে, সে লাগিয়ে দেওয়া যাবে। এটা এর কানের আছে, হ্যাঁ এটা এর কানের আছে, বা এই টার্সেলটা যদি কেউ তোমরা বলো যে দিদিভাই কালো না দিয়ে লাল দিন, তাহলেও হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এটা তোমরা দেখেছো এর আগের এপিসোডেই বাংলায় দেখেছো, এখন হিন্দিতে দেখো, ওম গণেশায় নমঃ। কারণ আমার তো বেশিরভাগ কাস্টমারই ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, সেই কারণে অনেকেই হিন্দিতে চায়, ওই জন্য হিন্দি করেছি। তোমরাও যদি কেউ মনে করো আমাদের কলকাতাতে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে হিন্দি লেখার মধ্যে নেবে, হয়ে যাবে। ঠিক আছে, এটা কালো টার্সেল দেওয়া হয়েছে, এর কানের দুলটাও এরকমই হবে, অ্যাকুরেট এরকমই হবে। দেখো কিন্তু খুব সুন্দর লাগছে, গাঁথনিটা দিয়ে খুব সুন্দর লাগছে। আবার দুর্গাপুজো চলে আসছে বন্ধুরা, সেই কারণে আবার একটু একটু করে দুর্গা ঠাকুর, অনেকেই চাইছো, অনেকেই ইউটিউবে কমেন্ট করছো যে দুর্গা দেখাতে, দেখাবো, দাঁড়াও একটু তোমরা ধৈর্য ধরো, ভীষণ সিচুয়েশানটা খারাপ এখন, সেই কারণে মার্কেটেরও ঠিকমতো জিনিস পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তবু যেগুলো পাচ্ছি করছি। এটা দেখো, লাল হলুদ সুতো দিয়ে বল দিয়ে তৈরি করা, এগুলো তো করি তোমরা জানোই। আর এটা অক্সিডাইজের মায়ের মুখ আছে, এটা জুট আছে, জুট দিয়ে তৈরি করা আছে। এর কানেরগুলোও তোমরা দেখো, দেখাচ্ছি এর কানেরগুলো, এর কানেরগুলো দেখো খুবই সুন্দর লাগে, বেশ ছোট নয়, বড়ই আছে, আবার খুব বড় নয় যে অনেকটা বড় যে ভালো লাগবে না। দুর্গা দেখাবো তোমাদের আস্তে আস্তে দেখাবো, মার্কেটটা বন্ধ তো ওই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে বন্ধুরা। দেখো এটা একটা মায়ের মূর্তি আছে, এটা কানের আছে, এগুলো কানের আছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কানের আছে, এগুলো কিন্তু কোনো কেমিক্যাল বিটস আছে, কেমিক্যাল বিটস আছে, কিন্তু কালারটা দেখো গোল্ডেন কালারের উপরে আছে, খুবই সুন্দর। আচ্ছা এটা সবুজ সবুজ বা মেরুন, এগুলো সবই কটনের বল আছে, এটা জুটের বল আছে, বোর্ডের ওপর আর একটা গোল বোর্ড করে, এগুলো তো তোমরা জানো যে যেমন আমাদের অক্সিডাইজ হয়, অক্সিডাইজেরই মতো জিনিস আছে। ঠিক আছে, এইগুলো কানের আছে, এটা আবার একটা করেছি রাজা রানী, তোমরা কি দেখেছো তোমরা নিজেরাই বলতে পারবে, যারা দেখছো ভিডিওগুলো তোমরা বেশি ভালো জানবে আমার থেকেও, কারণ আমি তো আর ভিডিওগুলো দেখি না, সেই কারণে আমি জানতেও পারি না। দেখো গোল বোর্ড আছে, বোর্ডের ওপরে আবার বোর্ড আছে, দিয়ে জুট তৈরি করা হয়েছে, এটা রাজা রানী আছে, এগুলো কাঠের কেমিক্যাল বিটসের মতো আছে, এটা হাতি আছে কাঠের, আর এগুলো কানের দুল আছে, কানের দুল আছে, লাল টার্সেল দিয়ে তৈরি করা হয়েছে, লাল টার্সেল দেওয়া হয়েছে, টার্সেলটা খুলে দিলে পরে অনেকটাই বড় করা যাবে, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এটা তোমরা আগের বছর দেখেছো কিনা জানি না, আবার এবছর তৈরি করা হচ্ছে, আস্তে আস্তে ফিরে আসছে, আবার পুজো আসছে বলে তৈরি করছি আবার এগুলো। এটা বোর্ড আছে, এর ওপর এটা তেরেকোটা আছে, এটা মহাদেব আছে, বাবা মহাদেব, এগুলো তো পয়সা তোমরা জানো, আর এগুলো রুদ্রাক্ষ আছে, এগুলো কেমিক্যাল বিটস আছে, রুদ্রাক্ষ আছে, খুবই সুন্দর লাগছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। হ্যাঁ,
এরও কানেরগুলো তোমাদের কেমিক্যাল বিটসের উপরেই হয়ে যাবে। এটা দেখো ক্লে আছে, এর টার্সেলটা দেখো খুব সুন্দর আছে। ক্লেটা তোমাদের কেমন লাগে জানি না, তাই তোমাদেরকে ক্লেটা কম দেখাচ্ছি। হ্যাঁ দেখো এটা বোট আছে, বোটের উপরে আবার একটা বোট। এগুলো কিন্তু ক্লে আছে, এগুলো ক্লে আছে হাতে তৈরি করা, তোমরা জানো। এটা লেস আছে, এটা জুট আছে, এগুলো জুট আছে, এগুলো কটন বল আছে। এর টার্সেলটা দেখো খুব সুন্দর। এর কানেরগুলোও দেখো, এর কানেরগুলো, এর কানেরগুলো দেখো খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা ঢাকাই সাদা শাড়ি লাল শাড়ির সঙ্গে পরবে, খুব সুন্দর যাবে। ব্ল্যাক শাড়ি হলুদ শাড়ি সব শাড়ির সাথে যাবে, সব শাড়ির সাথে যাবে এগুলো। এগুলো না দেখলে বুঝতে পারবে না, যখন একটা একটা করে দেখানো হয় তখন ভালো লাগে দেখতে, হাতে পেলে ভালো লাগবে তোমাদের। বন্ধুরা দেখো এটাও একটা ক্লে আছে, তোমাদেরকে আজকে দুটোই ক্লে দেখাচ্ছি, দুটোই ক্লে দেখাচ্ছি। দেখো এটা গণেশ আছে, গণেশ তৈরি করা হয়েছে ব্ল্যাকের উপরে, জুট দেখো, এটা জুট দিয়ে তৈরি করা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এর তো একটা আলাদা সৌন্দর্য তোমরা সবাই জানো। এর টার্সেলটাও দেখো খুব সুন্দর, এটা কিন্তু হাতে তৈরি করা, টার্সেলটা কিন্তু হাতে তৈরি করা। এর কানেরগুলো দেখো খুব সুন্দর ক্লে দিয়ে তৈরি করা হয়েছে, দেখো ক্লে দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। যারা একটু সিম্পল সাজতে ভালোবাসো তাদের জন্য খুব সুন্দর, এটা খুব সুন্দর। বন্ধুরা ভিডিওটি তাহলে এই অবধি রইল, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা যাক এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে কী নতুন দেখাতে পারি।